বর্তমানে আমাদের দেশে অনেক বেশি লোডশেডিং হচ্ছে এবং যার কারণে আপনারা অনেকে আপনাদের ফ্রিজের খাবার নিয়ে চিন্তিত। তো আজকের ভিডিওটিতে আমি স্যামসাংয়ের এমন একটি ফ্রিজের সাথে পরিচয় করে দেবো যে ফ্রিজটিতে যদি ইলেকট্রিসিটি চলেও যায় তারপরও আপনার খাবার নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, এবং এই ফ্রিজের এমন একটি বৈশিষ্ট্য রয়েছে যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। হ্যালো বাস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। RB21 পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা আমার পেছনে স্যামসাংয়ের সবথেকে জনপ্রিয় একটি মডেল RB21 সিরিজ দেখতে পাচ্ছেন, যেটা 3টা কালার ভেরিয়েন্টে হয়, যেমন হচ্ছে আপনার রেড কালার, সিলভার কালার, পার্পেল কালার। এখন এই ফ্রিজটার অনেকগুলো সুন্দর সুন্দর ফিচার রয়েছে, যে ফিচারগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। প্রথমে আসি, আপনারা দেখতে পাচ্ছেন 20 বছর ওয়ারেন্টি কম্প্রেসার। বাংলাদেশে একমাত্র স্যামসাংয়ে সর্বপ্রথম যারা হচ্ছে তাদের কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছে 20 বছর। এছাড়াও এই ফ্রিজটি হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, যার কারণে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় করবে। এছাড়াও বিল্ট ইন স্টেবিলাইজার দেওয়া আছে, যার কারণে আপনাদেরকে আলাদা করে ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হবে না। এছাড়াও বর্তমানে আপনারা জানেন যে বাংলাদেশে আমাদের অনেক বেশি লোডশেডিং হচ্ছে, এবং যার কারণে দেখা যাচ্ছে যে ঠিকমতো বিদ্যুৎও থাকছে না। তো এক্ষেত্রে দেখা যায় ঠিকমতো বিদ্যুৎ না থাকার কারণে ফ্রিজের খাবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো স্যামসাংয়ের এই মডেলের ফ্রিজটা যদি আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে যে বাসায় যদি বিদ্যুৎ না থাকে তারপরে আপনারা অনেক ভালো ব্যাকআপ পাচ্ছেন এই ফ্রিজে। এছাড়াও আপনারা চাইলে এই ফ্রিজগুলো সোলারে ইউজ করতে পারবেন, এত কম ওয়াটে এই ফ্রিজগুলো চলে। এছাড়াও এই ফ্রিজে এনার্জি সেভিং রেটিংস 5 স্টার, বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু স্যামসাং এনার্জি সেভিং রেটিংস 5 স্টার পেয়েছে। আর এনার্জি সেভিং রেটিংস এটা হচ্ছে বিএসটিআই সার্টিফাইড। বিএসটিআই এই ফ্রিজগুলো টেস্ট করেছে এবং টেস্ট করে দেখেছে যে এই ফ্রিজে বাংলাদেশে যতগুলো কোম্পানি তার মধ্যে সবথেকে কম বিদ্যুৎ বিল আসে স্যামসাং এই ফ্রিজে। এছাড়াও এই ফ্রিজে রয়েছে হচ্ছে আপনাদের ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল টাচ ডিসপ্লে, যেটার সুবিধাটা হচ্ছে যে আপনার টেম্পারেচারটা বাইরে থেকে কন্ট্রোল করতে পারছেন। এছাড়াও এখানে রয়েছে পাওয়ার কুল, পাওয়ার ফ্রিজার অপশন, যেটা সুবিধা হচ্ছে যে আপনারা ফ্রিজে বা হচ্ছে হলো নর্মালে যে কোনো পোর্শনে আপনারা খাবার রাখুন না কেন, খাবারগুলো খুব দ্রুত ঠান্ডা করতে পারবেন। পাশাপাশি রয়েছে এখানে কন্ট্রোল লক, চাইলে আপনারা এই ডিসপ্লেটাও লক করতে পারবেন। আর সার্ভিসের যদি বিষয় বলি, এই ফ্রিজটার কম্প্রেসার 20 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, 2 বছর হচ্ছে হোম সার্ভিস পাচ্ছেন, এবং পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছর। আর স্যামসাং কিন্তু আপনাদের প্রত্যেকটা হোম অ্যাপ্লায়েন্স পণ্যেই কিন্তু আফটার সার্ভিসটা হোম সার্ভিস দিয়ে থাকে। এছাড়াও এই ফ্রিজে রয়েছে আপনার 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হচ্ছে। আর ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করার কারণে আপনার খাবারে কোনো ধরনের গন্ধ হবে না, কোনো ধরনের কেমিক্যাল ছড়াবে না। পাশাপাশি ফ্রিজের ভিতরে যে কালার চেঞ্জ হয়, কালার চেঞ্জও হবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এলইডি লাইট দেওয়া রয়েছে, এবং এই এলইডি লাইটের কারণে ভিতরে যে পরিবেশটা অনেক সুন্দর লাগে। পাশাপাশি আপনার এই এলইডি লাইটও কিন্তু অনেকটা বিদ্যুৎ বিলটা সেভ করে। পাশাপাশি এখানে আপনার রয়েছে টাফেন গ্লাস, যে গ্লাসগুলো এক একটা 150 কেজি পর্যন্ত খাবারের ওজন নিতে পারে এই টাফেন গ্লাস। অবশ্যই যদিও আপনার 150 কেজি এইটুকু জায়গার মধ্যে রাখবেন না একটা টাফেন গ্লাসের উপর, তারপর এটা কিন্তু অনেক শক্ত এবং মজবুত, পড়ে গেলেও ভাঙার কোনো সুযোগ নেই এই টাফেন গ্লাসগুলোতে। এছাড়াও থাকছে এই ফ্রিজে আপনাদের ফ্রেশ রুম রয়েছে, যে ফ্রেশ রুমে আপনারা শাক সবজি যে কোনো কিছু রাখেন না কেন 15 দিন পর্যন্ত ফ্রেশ পাবেন এই ফ্রেশ রুমে। সবথেকে ইন্টারেস্টিং একটা বিষয় বলি, যে আমরা দেখবেন যে নর্মালি হচ্ছে আপেলটা যখন কাটার পরে অর্ধেক যদি খাই এবং বাকি অর্ধেকটা যদি রেখে দিই বাইরে, তো দেখা যায় এখানে আয়রন পড়বে, একটা দাগ হয়ে যায়। বাট আপনি যদি সেই আপেলটা এখানে রাখেন তাহলে আপেলটা কিন্তু দাগ হবে না, সবথেকে ইন্টারেস্টিং বিষয়। এছাড়াও এখানে রয়েছে ডিওডোরাইজিং ফিল্টার, যেটা সুবিধাটা হচ্ছে যে আপনার একটা খাবারের গন্ধ আরেকটাতে মিক্সড করবে না, বা দেখা যায় অনেক সময় যে বাইরের স্মেলগুলো হয় খাবার রাখলে পরে রান্না করার খাবার, সেই স্মেলগুলো এই ফ্রিজে হবে না। এবং এখানে হচ্ছে আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট ব্যবহার করা হচ্ছে, এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেটটা হচ্ছে অনেক সফট, যার কারণে এটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, এবং এটা যদি ময়লা হয় বা নোংরা হয় আপনারা কিন্তু খুলে পরিষ্কার করতে পারবেন। এছাড়াও এখানে এটা ডিপ পোর্শন নিচে রয়েছে, ফ্রিজার পোর্শন এক কথায় যদি বলি। আপনারা এটাতে ড্রয়ার সিস্টেম রয়েছে, আপনারা চাইলেও ড্রয়ার ছাড়াও এটা ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, এটা ড্রয়ার্সটাও আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট এখানে একটা মোটা প্লাস্টিক দিয়ে দিবেন, তাহলে ড্রয়ার্সটা ইউজ করতে পারবেন। এবং এই প্লাস্টিকগুলো যেগুলো রয়েছে, বক্সগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক মজবুত, এবং এগুলো যদি কোনো কারণে ফেটেও যায় বা ভেঙেও যায় তাহলে চিন্তার কোনো কারণে আমাদের স্যামসাংয়ের যে কাস্টমার কেয়ার রয়েছে বা কল সেন্টারগুলো রয়েছে, সেখানে যোগাযোগ করলে তারা আপনাদের এই ফ্রিজের মডেল বলে সেখানে আপনারা পারচেস করে নিতে পারবেন। আর এছাড়াও এই ফ্রিজের বডির কথা যদি বলি, উপরে হচ্ছে এই ফ্রিজগুলোতে ফাইবার কোটেড করা আছে, যার কারণে মরিচা পড়বে না, এবং সাইডে লেদার কোটেড করা আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।